বেশ কিছুদিন গ্রীষ্মের দাবদাহের পর নামলো অঝোর ধারায় বৃষ্টি। ভরিয়ে দিল প্রকৃতিকে, ভরিয়ে দিল আমাদের। মনে প্রাণে লাগলো বৃষ্টির ছোঁয়া, আর সেই ছোঁয়াতেই লিখে ফেললাম বৃষ্টির পাণ্ডুলিপি, স্বরচিত কবিতা। বৃষ্টির একটা নিজস্ব ভাষা আছে বোধহয়। তার লেখনীর স্পর্শ মাখে আকাশ, বাতাস, ঘাস ও ধূলিকণারা। পাখির ভেজা ডানায় ছড়িয়ে পড়ে তার নিজস্ব সেই সোঁদা গন্ধটা। ফুলের পাপড়িরা তার ভালোবাসার ছোঁয়ায় লিখতে চায় নতুন কাহিনীর আখরমালা। তার কাব্য কথা ধরা থাকে নদীর বুকে, ময়ূরের পেখমে, গাছের পাতায়, পথের রেখায়, ঝুল বারান্দায় বা ছাদের কার্নিশটায়। তার টিপ টিপ, রিমঝিম, ঝরঝর ছন্দের মাধুর্যের মাঝে ধরা থাকে তার বর্ণমালার ইতিকথা। আমরাও বৃষ্টির ফোঁটায় ভিজিয়ে নিই নিজের মনকে, নিজের ভাবনাদের, নিজের কল্পনাকে, আর নিজের চুপ কথাদের। বৃষ্টির সাথে এদের সখ্যতা যে গভীর। বৃষ্টির নিজস্ব ভাষাটা যে এরা খুব ভালোভাবে বুঝতে পারে। বৃষ্টি ফোঁটার সাথেই নিজের একান্ত আপন ভাবনাগুলো মুক্ত হয় বুঝি চোখের পাতায় অথবা মনের খাতায়। এভাবেই বৃষ্টির নিজস্ব ভাষাটা বোধহয় রচনা করে চলে তার নিজস্ব বর্ণমালার পাণ্ডুলিপি। হ্যাঁ, এভাবেই বৃষ্টির নিজস্ব ভাষাটা রচনা করে চলে তার নিজস্ব বর্ণমালার পাণ্ডুলিপি। সত্যি, বৃষ্টির ছোঁয়ায় কিভাবে সতেজ হয়ে ওঠে প্রকৃতি এবং আমাদের মনও। শোনালাম বৃষ্টিকে নিয়ে লেখা আমার কবিতা বৃষ্টির পাণ্ডুলিপি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার এই কবিতার চ্যানেলটিকে, এবং অবশ্যই পাশে থাকবেন, অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকবেন সবাই।